ঈশ্বরদীবাসী, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আমাদের ঈশ্বরদীটা, মানে আমার ঈশ্বরদীতে অনেকেই জিজ্ঞেস করে যে কি কি আছে না আছে। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে সবকিছু দেখানো। তো প্রথমে বের হয়ে পড়লাম, বের হয়ে এই যে কলেজের সামনে চলে আসলাম, আমাদের প্রাণ প্রিয় কলেজ। আসলে এই কলেজ নিয়ে বলার তেমন কিছুই নাই। এই কলেজে আমাদের ছোটবেলার থেকে বড় হওয়া সব কিছু এই কলেজে। সো এই যে কলেজের ভিতরে ঢুকে গেলাম, তো আজকে মনে হয় কলেজ খোলা ছিল, তো অনেক ছেলেপেলে দেখছি, ছেলেপেলে বলি আমাদের ঈশ্বরদীর ভাষায়। তো কলেজ ড্রেস পরা যেহেতু ছেলেপেলে আছে, তাহলে অবশ্যই কলেজ খোলা। তো এই যে ভিতরে ঢুকে, এখানে আগে এরকম বসার জায়গা ছিল না, এখন অনেক বসার জায়গা হয়েছে। এই যে সবাই বসে, এখানে আমরা বসি, সন্ধ্যার পরে হোক বিকালে হোক খেলাধুলার পরে হোক বসি। এই বিজ্ঞান ভবনের নিচেও অনেক স্মৃতি আছে, আসলে এখানকার স্মৃতি বলে বোঝানো যাবে না। তো কলেজ যেহেতু খোলা, অনেক মানুষ কম কমই লাগছে। তো তারপরে পিছিয়ে আসি, দেখি ওমা, সব তো দেখি পিসের মাঠে। বুঝলাম না এরা সব পিসের মাঠে এখানে কি করছে, বুঝে উঠতে পারলাম না। তো এখানে আমার ছোটবেলার থেকে খেলার সেই ক্রিজ দেখতে আসলাম। এই ক্রিজে অনেক খেলছি, লাইফে অনেক ক্রিকেট খেলছি, তো এটা দেখতে আসছি। হয়ে যাচ্ছে এমন সময় আমার এক ভাইয়ের সাথে দেখা, ও আমার স্বাস্থ্য ভাই হয়। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কি খবর? ভাইয়া ভালো আছেন? ফ্যান ফলোয়ার্স এর অভাব নাই, প্রচুর ফ্যান ফলোয়ার্স আমার। তো আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম। আমি যাব আমার ছোট্টবেলার স্কুল, SM স্কুলে। তো বেরিয়ে পড়লাম, আর এই যে রোডটা দেখছেন, এই বাসাটার পাশে, এটা হচ্ছে আমার বাসার পাশের গলি। এটা আমার বাসা না, এটার পাশের গলি দিয়ে আমার বাসা। তো এদিক দিয়ে আমি চলে যাচ্ছি আমাদের সেই প্রাণপ্রিয় সারা মারোয়ারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। এইটা যে জায়গা পার হচ্ছে, এই জায়গার নাম হচ্ছে আকবরের মোড়। তো এখন যেখানে আছে, এটা হচ্ছে আমাদের ঈশ্বরদীর 1 নাম্বার গেট। এটা হচ্ছে আমাদের ঈশ্বরদীর মেইন বাজার, এটাকেই বলা হয় আর কি। চলে আসলাম, এটা হচ্ছে ঈশ্বরদীর মেইন রেল গেট। ট্রাফিক পুলিশ ধরতে যায়, আমার ধরলো না, তাহলে ধরলে ভালো হতো, আমার সবকিছুই ছিল। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी। তো এই যে ট্রেনটা আসলো, ট্রেনটা দেখে নাও গাইস সবাই, এই ট্রেনটা আমি কিনলাম। তো কেবলই ছাড়বে এটা, তখনই দেখি ট্রাফিক পুলিশ সামনে এসে দাঁড়ায় আছে। বুঝতে পারছি না যে কি করব, বিভিন্ন কথা ভাবতে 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 দিলাম এক টান, যা আছে কপালে ধরলে ফেললো, ধরে ফেললো, টান দিয়ে বের হয়ে গেলাম। रहा नहीं जाता। যেতে যেতে মনে পড়লো এখানে আমার এক ফ্রেন্ডের দোকান। তো থেমে গেলাম ওর দোকানে, একটু ওর সাথে কথা থেমে ওরে জিজ্ঞেস করলাম, তোমার দোকানে কি কি পাওয়া যায়? তো ওর মুখেই শুনুন কি কি পাওয়া যায়। পজিশনটা গাইস দেখিলেন। তো এমনিতে ভিডিও বড় হয়ে যাচ্ছে, দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম আমার স্কুলের উদ্দেশ্যে। তো এই যাওয়ার পথে পড়লো, এটা হচ্ছে গার্লস স্কুল। আসলে এই জায়গা ঈশ্বরদীর এমন কোনো ছেলে নাই যে এই জায়গা চিনে না আসলে। बाय बाय टाटा गुड बाय। থাক ভাইরা, কিছু মনে করো না, আবেগে বলে ফেললাম অনেক কথা। তো দেখতে দেখতে চলে আসলাম আমার সেই প্রাণপ্রিয় সারা মারওয়ারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। আসলে এখানেও দেখি পরীক্ষা চলছে, অনেক মানুষের ভিড়। ও সবাইকে একটা জিনিস বলে দিই, এই যে গেটটা দেখছো গাইস, এই পাশে যে বড় গাছটা, এখান থেকে আমার বাইক একটা হারাইছিল। তো এখানে একটু বাইক চালাইতে একটু ভয় ভয় করলো। তো আমার বাইক একটা এইখান থেকে হারাইছিল, ঠিক এই জায়গা থেকে। তো এই সেই স্কুল, এখানে আমাদের অনেক স্মৃতি আছে, আসলে বলে বোঝানো যাবে না বা বলে শেষ করাও যাবে না যে এত স্মৃতি আছে। তো এখানে খুব তাড়াতাড়ি শেষ করে ঘুরিয়ে চলে যাব। এই সেই পুকুর, এই পুকুরে অনেক গোসল করছি স্কুল পলায়ে। তো বেশি দেরি না করে এখান থেকে বেরিয়ে পড়লাম, আমাদের যেতে হবে পাকশির এদিকে। তো যাওয়ার পথে চলে আসলাম, এটা হচ্ছে আমাদের স্টেডিয়াম। তো এখানে আমরা আঁকা বাঁকা পথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, অনেক সুন্দর রাস্তাগুলো। তো দেখতে দেখতে আমরা পাকশির কাছাকাছি চলে আসলাম। এই সেই পাকশির রোড, এই রোডে আমরা ছোটবেলায় অনেক বাইক চালাইছি। তো কাব্যরে বললাম এই রোডটা একটু খুব সুন্দর করে ট্রাইপড দিয়ে ভিডিও কর, ও খুব সুন্দর করে ভিডিও করলো। দেখতে দেখতে এই যে চলে আসলাম সেই হার্ডিং ব্রিজ। চলে আসলাম আমাদের ঈশ্বরদীর মেইন স্পট, পাকশি হার্ডিং ব্রিজ আর লালনশাহ সেতু একসাথে। তো আমরা এখন যে জায়গায় আছি, এটা হচ্ছে ঈশ্বরদী হার্ডিং ব্রিজ বা পাকশি, সবাই পাকশি নামে পরিচিত। হচ্ছে বাংলাদেশের খুবই ফেমাস, এটা হচ্ছে একমাত্র হার্ডিং ব্রিজ। এখানে এই একটা একটা এরকম ইয়েটা একবারে বোম মারে ইংরেজরা ভেঙে ফেলছিল, আমারও মনে নাই কত সালে। যাই হোক, ভেঙে ফেলছিল, পরে আবার তৈরি হয়েছে। আর এই পাশে হচ্ছে লালনশাহ সেতু, আর পিছে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জাস্ট এই জায়গাটা আসলে ঈশ্বরদীর আর কি এক প্রকার মেন স্পট এই জায়গাটাকেই ধরে। দুই ব্রিজের মাঝখানে পারমাণবিক, সামনে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একসাথে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব একসাথে। মানে এই জায়গাটা হচ্ছে ঈশ্বরদীর, আমি মনে করি আমরা যে জায়গাটা দাঁড়ায় আছি, এটা হচ্ছে এইটাই হচ্ছে সর্ব মেন স্পট ঈশ্বরদীর, এর উপর আর স্পট নাই।
তো চলে যাচ্ছিলাম, যেতে লাগে দেখি এখানে একটা গেম, এই গেমটা আমাদের খুব পছন্দ, আমরা দেখলেই দাঁড়িয়ে খেলি। গেমটার নাম হচ্ছে, বলতে পারবো না। এই গেমটা হচ্ছে একটা বল মেরে দুটো স্পিড যদি ফেলা যায় তাহলে একটা স্পিড আপনি পাবেন। এক একটা বলের দাম 5 টাকা। তো কাব্য নিয়ে সাথে সাথে একটা বল মেরে দিল, লাগলো না, খুব কাছ দিয়ে চলে গেল। তো দ্বিতীয় বলও খুব সুন্দর করে তাক করে মেরে দিল আর স্পিডে লেগে গেল। নাইস মানে কি করতে হবে এখন কাব্য? স্পিড আসলে 10 টাকা দে আসলে স্পিড পাই গেছি 10 টাকা স্পিড দাও 10 টাকা দে আসলে। সিরিয়াসলি কি দেখালো ভাই? বলবো এখানে আমরা স্পিড পাই গেছি, খুবই খুশি মনে স্পিডটা খাচ্ছিলাম। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, এটা হচ্ছে রূপপুর রাশিয়ান সিটি। এই জায়গায় আসলে অনেক রাশিয়ান থাকে আর এই জায়গাটা আগে পুরাই মাঠ ছিল, তো এখন সব কিছু ভর্তি হয়ে রাশিয়ানদের রেস্টুরেন্ট হয়ে অনেক জোস পরিবেশ, মনে হবে যে বাইরের দেশে চলে আসছি। অনেকে এই জায়গার নাম এক টুকরো রাশিয়া বলে। তো এই হচ্ছে আমাদের ঈশ্বরদী, এই আমাদের ঈশ্বরদী শহর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জানাবেন ভিডিওটা কেমন হলো, ব্লগটা কেমন লাগলো আর আমাদের ঈশ্বরদীটা কেমন।